নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেল। আজকের আপনাদেরকে একটা হারকুইলিসের 20 ইঞ্চি সাইকেলে 24 ভোল্ট 250 ওয়াটের হম মোটর ফিটিংস করা দেখাবো। দেখুন, 24 ভোল্ট 250 ওয়াটের একটা হম মোটর আছে হারকুইলিসের 20 ইঞ্চি সাইকেল। এখানে কন্ট্রোলার দেওয়া আছে, কন্ট্রোলার বক্স। আপনি এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন 24 ভোল্টের 15 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি আছে। মেটাল বক্স, ওয়াটারপ্রুফ বক্স, জল তো আপনি এখানে ঢুকবে না। দেখুন, এটাও ওয়াটারপ্রুফ আছে। এটা থ্রোটাল আছে, থ্রোটালের সঙ্গেই একটা পাওয়ার আছে, চাবি অন অফ করতে পারেন এখান থেকে। চাবি অন করার পরেই আপনি গাড়ি চালাবেন। এটা একবার চার্জ দিয়ে আপনি 45 কিমি যেতে পারবেন, একবার চার্জ দিয়ে 45 কিমি যেতে পারবেন। দেখুন, একটা জোরালো ফগ লাইট আছে, ফগ লাইটের পিছনে একটি হর্ন আছে। হর্ন লাইট দুটোরই বাটন আছে আলাদাভাবে। দেখুন, যা বাজার মূল্য পড়েছে বর্তমানে, পেট্রোলের দাম, গাড়ি ভাড়া বেশি, সেই জন্যই আমরা নতুন ভিডিও নিয়ে আসি। আপনার যদি প্রতিদিন 100 টাকা গাড়ি ভাড়া লাগে, সেক্ষেত্রে আপনি এই সাইকেলটা 7 থেকে 8 মাসে আপনার গাড়ি ভাড়া বাবদ টাকা উঠে আসবে। দেখুন, এখানে হর্ন লাইট দুটোরই সুইচ আছে, প্যাডেল সেন্সার আছে। প্যাডেল সেন্সার একটা কোম্পানির গাড়ি যেমন হয়, সেই অ্যাসেম্বলি করা গাড়ি আমরা ঠিক সেম তৈরি করে থাকি। এটা চার্জিং পয়েন্ট আছে, এটা প্যাডেল সেন্সার আছে। আপনি থ্রোটাল ইউজ না করেও প্যাডেল সেন্সারে গাড়ি চালাতে পারেন। তবে প্যাডেল সেন্সার ইউজ করলে আপনি মাইলেজটা কিন্তু আরও বেশিই পাবেন। আমি 45 কিমি মাইলেজ যেটা বললাম, সেটা আপনি শুধুমাত্র থ্রোটাল ইউজ করেই পাবেন। এটা খুবই ভালো গাড়ি, হাই স্পিড গাড়ি আছে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা কোম্পানির গাড়ির মতোই পুরো রেডি করা। আমরা চাইলে বক্সটা, কন্ট্রোলারের বক্সটা আলাদা দিয়েছি, বাট ওটা যদি আপনারা চান আমরা ব্যাটারি বক্সের মধ্যে ইনক্লুড করে দিতে পারি। হারকুইলিসের সাইকেল বিএসএ। দেখুন, পুরো গাড়িটা আমরা দেখাচ্ছি। কোনো ইনকোয়ারি থাকলে বলতে পারেন। আপনারা যেমন সাইকেল বলবেন, যদি পুরনো সাইকেলও দেন, পুরনো সাইকেলও ইনস্টলেশন আমরা করে থাকি। ধন্যবাদ।